কি করে তোমার হ্যালো হ্যালো আমি ভুলবো এত ভালোবাসা মেটে না আশা হ্যালো মনে হয় আরো কিছু বলবো কি করে তোমার আমি ভুলবো এত ভালোবাসা মেটে না আশা এত ভালোবাসা মেটে না আশা মনে হয় আরো কিছু বলবো কি করে তোমায় আমি ভুলবো কি করে তোমায় আমি ভুলবো না বলা এত কথা হৃদয়েতে আছে গাথা এরি রায় তোমার আর না বলা যত কথা হৃদয়েতে আছে গাথা এ হৃদয়ে তোমারই জন্য আর তুমি আমি দুজনে একই সাথে প্রেমাগুনে জ্বলবো কি করে তোমায় আমি ভুলবো কি
ছাড়াই জীবনে কিছু ভালো লাগে না যে, মনে হয় সবই যেন শূন্য। তুমি ছাড়াই জীবনে কিছু ভালো লাগে না যে, মনে হয় সবই যেন শূন্য। মানিব না শত বাধা, মানিব না শত বাধা, একই সাথে প্রেমা ননি জ্বলব। কি করে তোমার আমি ভুলবো, কি করে তোমার আমি ভুলবো। এত ভালোবাসা মিটে না যে আশা, এত ভালোবাসা মিটে না যে আশা, কি করে তোমার আমি বলবো। কি করে তোমায় আমি ভুলবো। ও, কি করে তোমায় আমি ভুলবো। ও, কি করে তোমায় আমি ভুলবো। ও, কি করে তোমায় আমি ভুলবো। নিত্য করি বড় ক্লান্ত, তা আমি বিশ্রাম নিতে চাই। এসো তুমি আমার একটি সেবা করো। বেশ, তোমার জন্য আমি শয্যা পেতেছি, তুমি বিশ্রামরত হও। আমি তোমার চরণের দাসী, তোমার চরণে সেবা আমি করব। শোনো মোরে প্রিয়তম, তুমি মোরে গান, তুমি মো আখি তারা, তুমি যে মোরে প্রাণ। শোনো মোরে প্রিয়তম, তুমি মোরে গান। শোনো মোরে প্রিয়তম, তুমি মোরে গান। তুমি যে আখি তারা, তুমি যে মোরে প্রাণ। তুমি যে আখি তারা, তুমি যে মোরে প্রাণ। তুমি মোরে নিঃশ্বাসে সমবেত সমীর, আনন্দ ফুল মনে বসন্ত শ্রীহর। তুমি মোরে নিঃশ্বাসে সমবেত সমীর, আনন্দ ফুল মনে বসন্ত শ্রীহর। জীবন মরণে, জীবন মরণে, তুমি যে মোর প্রাণ। তুমি
যে মোরে প্রাণ শোনো মোর প্রিয়তম তুমি মোরে গান তুমি মোরে আঁখি তারা তুমি যে মোর প্রাণ তুমি যে আঁখি তারা তুমি যে মোর প্রাণ তুমি যে আঁখি তারা তুমি যে মোর প্রাণ তুমি যে আঁখি তারা তুমি যে মোর প্রাণ। হ্যালো, হরি বল নারায়ণ নারায়ণ। তাই আজ আমি সর্বমত বাতালি সকলে দেবদেবীকে আমন্ত্রণ করেছি। এবার আমি শুনে যাব এই অনুরোধ হরি সারি কুটির প্রাঙ্গণে। হরি বল নারায়ণ নারায়ণ। अरे राम नामी की नदिया बहती चली जाए, बहती चली जाए, उसमें कोई कोई नहाए। अरे राम नामी की नदिया बहती चली जाए, बहती चली जाए, उसमें कोई कोई नहाए। শব্দ পাওয়া যাচ্ছে, তবে সেই কণ্ঠ হয় দেবশ্রী নারদী। সত্যি পরিচিত কণ্ঠস্বর যেন আমার কর্ণ করে ভেসে আসে। গিয়ে দেখে আসি চলো না, কার আগমন হয়েছে মোদের গ্রাম। কোথায় অনির্দোষ দেবশ্রী, তোমার আগমনে যেন মোদের প্রাঙ্গণ ধন্য হয়ে গেল, তাই সর্বাঙ্গে তোমাকে স্বাগত জানাই দেবশ্রী। দেবশ্রী, তোমার চরণধূলি যখন পড়েছে আমাদের আলয়ে, ধন্য হলাম আমরা, ধন্য হলো আমাদের
এই কুটি। তবে বলো, যখন তোমার বহুদিন পর তোমার পদার্পণ হয়েছে, বলো কি করতে পারি তোমার? অনিরুদ্ধ থাক থাক, আমি সেবারের জন্য আসিনি। তবে আমি এসেছি, দেবরাজের ডাক হয়েছে, পূর্ণবারে তোমাদের ছুটি যেতে হবে অমলাবতীতে। সে কি না, একে বলছে এ কি শোনালে দেবশ্রী, কি শোনালে? কারণ সবে মাত্র আমরা নৃত্য পরিবেশন করতে আমরা বিশ্রামে করতে এসেছি। সবে মাত্র নৃত্য সুসম্পন্ন করে এলাম নিজ প্রাঙ্গণে। এই যে দেখো না, নৃত্যের বেশভূষণ এখন পর্যন্ত পরিত্যাগ করে নাই। সর্বাঙ্গ ক্লান্ত এই পরিশান্ত অঙ্গনে কি করে অমলাবতীর মাঝে নৃত্য করবো তা যে সম্ভব নয় দেবশ্রী। উষা, তাই এক নতুন দেবী এসেছি এই অমলাবতীতে, তোমাদের নৃত্য গানে পরিদর্শন করবে বলে পূর্ণবারে ডাক হয়েছে। যদি তোমরা না গেলে কি হবে? না গেলে অভিশাপ পেতে হবে। দেবশ্রী, তিলোত্তমা অর্বশী চিত্ররেখা মেনকা সকলের সঙ্গে একদিন মোরা নৃত্যে পারদর্শী। সে বলে দেবরাজ মোদেরকে প্রধানের স্বীকৃতি দিয়েছে। দেব আজ্ঞা পালন করা মোদের কর্তব্য। আমি তো ভুলে গেছিলাম, তাই ক্ষণিকের জন্য অপেক্ষা করো। প্রতিদিনের নেই যে মা হরগৌরীর রাকুল চরণে ভক্তির পুষ্প নিবেদন করে, আজও তার রাকুল চরণে ভক্তির পুষ্প নিবেদন করে তার আশীর্বাদ মস্তকে ধারণ করে ছুটে যাব ওই অমলাবতীর মাঝে। উষা, তবে চলো আর বিলম্ব নয়, অবিলম্বে আমরা মা হরগৌরীর চরণে পুষ্প নিবেদন করি। এসো মা গো, জানি না তোমার ভজন সাধনে চাই না তোমার পূজন, কি দিয়ে পুজিলে সন্তুষ্ট হবে মা তুমি? ইচ্ছে মোর ভক্তিটাকে হও সদাই, ভক্তির শৃঙ্খলে বাঁধিব তোমার ওই যুগল চরণে অর্ঘ্য নিবেদন করিব মোরা। দেখা দাও জননী, দেখা দাও। আমি দু চোখে ভরে ভুবন দেখি, তোমার দেখা পাই না, তোমার দেখা পাই না। আমি হাজার গানি তো গেয়ে শোনা, আমি হাজার গানি তো গেয়ে শোনা, তোমার দেখা পাই না। আমি দু চোখে ভরে ভুবন দেখি, তোমার দেখা পায় না, তোমার দেখা পায় না। আমি হাজার
জানি না আমার ভজন সাধন, জানি না মা তোমার পুজো, মা বলে ডাকি তোমার, মা বলে ডাকি তোমার, তোমার দেখা পায় না আমি তো চোখ ভরে ভুবন দেখি, তোমার দেখা পায় না মা, তোমার দেখা পায় না আমি তো চোখ ভরে ভুবন দেখি, তোমার দেখা পায় না মা, তোমার দেখা পায় না, তোমার দেখা পায় না, তোমার দেখা পায় না। স্বামী গো, পবিত্র গঙ্গা জল দিয়ে তুমি সাজিয়েছিলে মায়ের ঘটবাড়ি, কেন আজ সমস্ত পবিত্র গঙ্গা জলে ভূমিষ্ঠে পড়ে গেল? যাত্রাকালে উঠি ভালো মস্তকে ঠেকিল জানা, দানচক্ষু নাচে ঘরে ঘর, ওই ওই তাকিয়ে দেখো না, শুক্র ডালে যেন বাঘ বসে উচ্চ স্বরে চিৎকার করে। তবে কি অমঙ্গল আমাদের জীবনে ঘনিয়ে আসবে? তবে কি সত্যি অমঙ্গল? আমি যাবো না। কি বলছো তুমি? আমি যাবো না ওই আপনাদের মাঝে, না, আমি যাবো না। ওসব যদি না যাও তাহলে যে রাজ্যে আমাদের উপর প্রধান দিতে হবে, সেই রাগে যদি আমাদের উপর অভিশাপ করে, তবে বুঝতে পারছি না তুমি এমনটা করছো কেন? এমন কি অমঙ্গল দেখেছো তুমি? ওই আমার দানি নয় নিত্য করে গো, ও ও গো প্রাণ না আমার নয় নিত্য করে গো, ও প্রাণ না। ওই কথা বলে না, ওইসব কথা বলে না। আমি যাবো না। বলে চলবে।
বলো না আমারে আমারে নয়ন নিত্য করে গো ও গো প্রাণনা উষা তুমি চলে এসো, চলে এসো। সাবধান, দেবরাজ প্রবেশ করছে।